ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে কোনো আমি ভ্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি একটা সর্দি কাশির উপশমের একটা রেসিপি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটা জিনিস বানাচ্ছি। তো সেটা সর্দি কাশির ক্ষেত্রে খুবই উপকারী। তো দিনে 3বার এটা ব্যবহার করলে, তবে গরম গরম ব্যবহার করতে হবে, যখন খাওয়া হবে এটা গরম গরম খেতে হবে। তো খুবই উপকারী সর্দি কাশির ক্ষেত্রে। তো যাদের সর্দি বা কাশি হয়েছে তারা এই জিনিসটা অবশ্যই ব্যবহার করে দেখবে, এর কোনো সাইড এফেক্ট নেই আর এটা খুবই উপকারী। তো চলো আমি এটা বানাতে কি কি ব্যবহার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এইটা বানাতে যে জিনিসগুলো লাগবে সেগুলো দেখো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখো আমি নিয়েছি কিছু আদা কুচি, আর নিয়েছি হচ্ছে 2টো তেজপাতা নিয়েছি, আর এগুলো হচ্ছে কিছু গোলমরিচ নিয়েছি, আর 2টো নিয়েছি দারচিনির টুকরো, আর এখানে নিয়েছি কিছু লবঙ্গ, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে যষ্টি মধু। এটা তোমরা অবশ্যই দশকর্মা দোকান, যেখানে পুজোর জিনিসপত্র কিনতে পাওয়া যায়, সেই দশকর্মা দোকানে পাওয়া যায় এটা। আর এটা কাশির পক্ষে খুবই উপকারী। তো এমনি এমনিও এটা খাওয়া যায়, খুবই মিষ্টি মিষ্টি লাগে। আর এই দেখো আমি কিছু কালো তুলসী নিয়েছি, তো কৃষ্ণ তুলসী বলে এগুলোকে। তো এগুলো পেলে তো খুবই ভালো হয়, যদি না থাকে তো রাধা তুলসীও দেওয়া যায়। তো এগুলো ভালো করে আমি সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। তো এখন চলো এটা বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো এখানে এখানে 4 কাপ জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি এখন এইগুলো সব দিয়ে দেবো। তো এর মধ্যে আমি দেব কিছুটা মিছরি। তো মিছরিটা আবার তোমরা যখন গরম করে এটা খাবে তখন দিলেও হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা তো ঠান্ডায় খাওয়া যায় না, যখনই খাবে তখনই এটা একটু গরম, উষ্ণ গরম করে তখন খেলে বেশ ভালো উপকার পাওয়া যায় কাশির পক্ষে। তো আমার তো ভীষণ উপকার হয়েছে, যে খুসখুসে কাশি থাকে অনেক সময়। তো এই সময় তো খুবই অনেকের কাশি হচ্ছে, আর সর্দি লাগছে। তো সর্দির পক্ষেও খুবই উপকারী, কাশির পক্ষেও খুবই উপকারী এই পাচনটা। আর এর কোনো সাইড এফেক্ট নেই। তো আমি তো আমার শ্বশুরমশাইকেও করে দিই। তো আমার শ্বশুরমশাই অনেক বয়স্ক মানুষ, তো তিনিও খান। আর এইটা যখন গরম গরম খাওয়া হবে না, তখন এর ভেপার যে একটা গরম বেরোয়, সেটাও সর্দি, নাক জ্যাম হয়ে যায়, অনেকেই মাথা যন্ত্রণা করে, তার পক্ষেও এটা খুবই উপকারী। তো দেখো আমার পাচনটা দেখো ফুটে উঠেছে। তো এটা যতক্ষণ না 2 কাপ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ভালো করে দেখো ফুটিয়ে নেবো। আর এর কালারটা দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে যদি একটু বাসক পাতা দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু বাসক পাতা তো আমার কাছে নেই। আর বাসক পাতা তো কাশির পক্ষে খুবই উপকারী। তো এটাও খুবই উপকারী। তো এই যে দেখো কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে আমি 2 কাপ মতো করে নেব। তো এটা দেখো আস্তে আস্তে লিকার চায়ের মতো কালারে চলে আসছে। তো কাপে ঢাললে মনেই হবে অনেকটা লিকার চা খাচ্ছি, এই রকম কালার আসবে। তো আমি তো এখন এটা খাবো না, যেহেতু রাত্রেবেলা এটাকে বানিয়ে রাখছি, কালকে খাবো সকালবেলা, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো খাওয়ার সময় আমি এর মধ্যে কি দেবো যেন, 1 চামচ মধু দেবো, দিয়ে তারপরে এটাকে গরম গরম খাবো। তো এটা কখনো ঠান্ডা খেলে কোনো কাজে দেবে না, ওটাকে অবশ্যই গরম গরম খেতে হবে। তো তোমরা ওইভাবে বানিয়ে নিও। তো অবশ্যই সর্দি কাশি থেকে অনেক উপকার পাওয়া যাবে এটা থেকে।